তো আমরা এখন টেলিভিশনের রিমোটটি দিয়ে চ্যানেলটি যদি চেঞ্জ করে দেখি, তো প্রতিটা চ্যানেলেই কিন্তু এই ধরনের সমস্যা। উপর দিয়ে আরেকটা ছবি কিন্তু এই দিক দিয়ে ভেসে ভেসে যাচ্ছে, তো ছবির উপর দিয়ে ছবি ভেসে যাচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি টেলিভিশনে কিন্তু টিউনিং হচ্ছে বা সে ছবিগুলো স্টোর হচ্ছে। তো এখানে অলরেডি আমরা 4টা ছবি দেখতে পাচ্ছি স্টোর হয়ে গেছে। তো এখানে 5 ভোল্টেজ দেখব। তো এখানে কিন্তু নেগেটিভ ভোল্টেজটি ইনপুট হচ্ছে। তার মানে চ্যানেল বক্সের যে আমরা 6টি লেগ দেখলাম, তো 6টি লেগের ভোল্টেজ ঠিক আছে। তারপরেও আমরা কিন্তু টেলিভিশনের স্ক্রিনে দেখতে পারলাম ছবির উপর দিয়ে ছবি ভেসে যাচ্ছে আর ছবিগুলো ক্লিয়ার নাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটি সিআরটি টেলিভিশন, আর সিআরটি টেলিভিশনটি সনি কোম্পানি 21 ইঞ্চি। তো এই টেলিভিশনের সমস্যাটি হলো ডিশ লাইনে প্রবলেম। তো আমরা ডিশ লাইনটি এখন ইনপুট করব টেলিভিশনের সাথে এবং সমস্যাটি দেখব। তো ডিশ লাইনটি ইনপুট করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি স্কেল আকারের একটা র্যাশ কিন্তু এই দিক দিয়ে যাচ্ছে। স্কেল আকারের একটি র্যাশ কিন্তু এই দিক দিয়ে যাচ্ছে, ছবির উপর দিয়ে ভেসে ভেসে যাচ্ছে। রিমোটটি দিয়ে চ্যানেলটি যদি চেঞ্জ করে দেখি, তো প্রতিটা চ্যানেলেই কিন্তু এই ধরনের সমস্যা। তো চ্যানেলে চেঞ্জ করার পর আমরা দেখতে পাচ্ছি চ্যানেলের উপর দিয়ে আরেকটা ছবি কিন্তু এই দিক দিয়ে ভেসে ভেসে যাচ্ছে, তো ছবির উপর দিয়ে ছবি ভেসে যাচ্ছে। তো আমরা টেলিভিশনটি একটু অটো চার্জ করে দেখার চেষ্টা করব যে অটো চার্জটি হয় কিনা। তো আমরা টিউনিং মোডে এসেছি, অটো চার্জ করে দেব। টেলিভিশনটি অটো চার্জ দিয়েছি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি টেলিভিশনে কিন্তু টিউনিং হচ্ছে বা সে ছবিগুলো স্টোর হচ্ছে। তো এখানে অলরেডি আমরা 4টা ছবি দেখতে পাচ্ছি স্টোর হয়ে গেছে। টেলিভিশনে অটো চার্জ হচ্ছে, তারপরে ছবিগুলো কিন্তু ছবির উপর দিয়ে একটি আজই যাচ্ছে, ছবির উপর দিয়ে ছবি ভেসে ভেসে যাচ্ছে। তো আমরা টেলিভিশনটি অটো চার্জটি ডিসকানেক্ট করে দিলাম। তো এখন আমরা টেলিভিশনের সার্কিটে চলে যাব এবং সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমরা টেলিভিশনটি খুলেছি, খোলার পর আমরা সার্কিটটি ওপেন করে নিয়েছি। আর এখানে একটি ডিজিটাল মাল্টিমিটার নিয়েছি আমরা সার্কিটের ভোল্টেজটি পরিমাপ করার জন্য। আর কাজের সুবিধার জন্য আমরা এখানে একটি এসি কর্ড লাগিয়ে নিয়েছি। তো আমরা এসি কর্ডটি এখন ইনপুট করব। ইনপুট করার পর আমরা সার্কিটের ভোল্টেজগুলো পরিমাপ করে দেখব। তো আমি সার্কিটের এসি কর্ডটি আমরা ইনপুট করে দিয়েছি এসি লাইনের সাথে। তো টেলিভিশনের আমরা এখন দেখব যে টেলিভিশনটি রান হয়েছে কিনা। তো টেলিভিশনটি রান হয়েছে কিনা দেখার জন্য আমরা প্রথমে মেইন ভোল্টেজটি চেক দিয়ে নেব। তো আমরা দেখতে পাচ্ছি 111 ভোল্ট দেখাচ্ছে। তো টেলিভিশনটি এখন কিন্তু রান আছে। তো আমরা এই সাইডে একটি ড্রাইভার ভোল্টেজ আছে অডিও ভোল্টেজের পরে যে ভোল্টেজটি, তো এখানে আমরা দেখব ভোল্টেজটি চেক করে। তো ড্রাইভার ভোল্টেজের জন্য এই ধরনের সমস্যা হয়। তো এখানে দেখতে পাচ্ছি 11.79 ভোল্ট 89 ভোল্টেজ ইনপুট দেখাচ্ছে। তো এই ভোল্টেজটি ঠিক আছে। তো এখানে যদি 9 থেকে 10 ভোল্ট হয় তাহলে বুঝতে হবে এই ভোল্টেজ ফল্ট আসছিল। তো এই ভোল্টেজটি এখন ওকে আছে। তো আমরা এখন চ্যানেল বক্সের ভোল্টেজগুলো পরিমাপ করে দেখব যে চ্যানেল বক্সের ভোল্টেজ ঠিক আছে কিনা। তো চ্যানেল বক্সের ভোল্টেজটি পরিমাপ করার জন্য আমরা নেগেটিভটি আমরা মিটারের নেগেটিভের সাথে রাখলাম, গ্রাউন্ডের সাথে লাগিয়ে দিয়েছি চ্যানেল বক্সের। তো সর্বপ্রথম আমরা এজিসি ভোল্টেজ থেকে শুরু করব, প্রথম যে লেগটি আছে। তো এজিসি ভোল্টেজে আমরা সর্বপ্রথম দেখব যে কত ভোল্ট দেখাচ্ছে। তো এজিসি যে লেখা আছে, তো চ্যানেল বক্সের এজিসি ভোল্টেজ মূলত 4 থেকে 4.5 ভোল্ট থাকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মাল্টিমিটারে 4.3 ভোল্ট। তো আমরা তারপরে যে একটি টিউনিং ভোল্টেজ আছে, তো এই টিউনিং ভোল্টেজটি এখানে 10 থেকে 5-এর মধ্যে ভোল্টেজটি থাকে। তো এখানে দেখতে পাচ্ছি আমরা 9 ভোল্ট দেখাচ্ছে। তো যখন আমরা টেলিভিশনটি অটো চার্জ মোডে নেই বা অটো চার্জ দেই, তখন কিন্তু এখানে 0 থেকে 33 ভোল্ট পর্যন্ত ওঠে টিউনিং হওয়ার সময়। তো এই ভোল্টেজটি আমরা দেখতে পাচ্ছি এখানে 9 ভোল্ট, এই ভোল্টেজটি ওকে আছে। তারপরে যে একটি লেগ দেখতে পাচ্ছি আমরা চ্যানেল বক্সের, এই লেগটি চ্যানেল বক্সের ব্যান্ড সিলেক্ট করে থাকে। তো এখানে 5 ভোল্টেজ ইনপুট হওয়ার কথা। তো এখানেও 5 ভোল্টেজ আমরা দেখতে পাচ্ছি। চ্যানেল বক্সে যে এই দুটি পিন দেখতে পাচ্ছি আমরা, এই দুটি পিন মূলত টেলিভিশনের ব্যান্ড সিলেক্ট করার জন্য এই দুটি পিন কাজ করে থাকে। তো এখানে এক পিনে আমরা দেখতে পাচ্ছি ভোল্টেজ আছে, তো অন্য পিনে কিন্তু ভোল্টেজ পাবো না আমরা। তো এই পিনে কোনো ভোল্টেজ নাই। তো এখন আমরা দেখব যে টেলিভিশনের মেইন যে 5 ভোল্টেজ, তো এটি ঠিক আছে কিনা। তো চ্যানেল বক্সের 5 ভোল্টেজও কিন্তু এখানে ঠিক দেখাচ্ছে। তো এই ভোল্টেজটি ঠিক আছে। তো এখন আমরা লাস্টের যে একটি লেগ দেখতে পাচ্ছি বা পিন দেখতে পাচ্ছি চ্যানেল বক্সের লাস্টের যে পিনটি, এই পিনটি মূলত গ্রাউন্ড থাকে।
তো আমরা এখানে 5 ভোল্টে পজিটিভ রাখার পর এখানে গ্রাউন্ড ধরে দেখব মাল্টিমিটারে কত ভোল্ট দেখাচ্ছে। তো এখানে আমরা নেগেটিভ লাগিয়ে নিয়েছি মাল্টিমিটারের, তো এখানে 5 ভোল্টেজ দেখব। তো এখানে কিন্তু নেগেটিভ ভোল্টেজটি ইনপুট হচ্ছে, তার মানে চ্যানেল বক্সের যে আমরা 6টি লেগ দেখলাম, তো 6টি লেগের ভোল্টেজ ঠিক আছে। তারপরেও আমরা কিন্তু টেলিভিশনের স্ক্রিনে দেখতে পারলাম ছবির উপর যে ছবি ভেসে যাচ্ছে আর ছবিগুলো ক্লিয়ার নাই। তো আমাদের এখন টেস্ট করতে হবে এখানে 8 ভোল্টেজ মিটারের যে প্লাস লুপের সামনে যে একটি রেজিস্ট্যান্স, তো এখানে 8 ভোল্টেজ ইনপুট হয় চ্যানেল বক্সের। তো আমরা এখানে 8 ভোল্টেজ টেস্ট করার জন্য মাল্টিমিটারটি ধরলাম, ধরার পর এখানে দেখতে পাচ্ছি আমরা 8 ভোল্টেজ ইনপুট আছে। তো এই পাশে একটি রেজিস্ট্যান্সের মাধ্যমে এই পাশে একটি ট্রানজিস্টর আছে 1674 ট্রানজিস্টরে আমরা দেখব যে ভোল্টেজটি ইনপুট হচ্ছে কিনা 8 ভোল্ট। তো এখানে ভোল্টেজটি ইনপুট হচ্ছে। তো এই 8 ভোল্ট ট্রানজিস্টরের মিডল পিনে ইনপুট হয়। তো এখানে দেখতে পাচ্ছি আমরা ট্রানজিস্টরের মিডল পিনে 8 ভোল্টেজ ইনপুট হচ্ছে। তো আবার এই 8 ভোল্টেজ থেকেই কিন্তু ট্রানজিস্টরের লাস্টের লেগে কিন্তু একটি ভোল্টেজ ইনপুট হয়। ভোল্টেজটি হলো 1 ভোল্ট বা 1.1 ভোল্ট থেকে 1.2 ভোল্ট পর্যন্ত এখানে ইনপুট হয়। তো মিডল পিনে আমরা দেখতে পাচ্ছি 8 ভোল্টেজ ইনপুট, আর এই পাশে যদি আমরা ট্রানজিস্টরে দেখি তো এখানে দেখতে পাচ্ছি আমরা 0.33। তো এখানে কোনো ভোল্টেজ ইনপুট হচ্ছে না। তো এখানে 1.1 ভোল্টেজ ইনপুট হবে এই 8 ভোল্টেজ থেকে একটি রেজিস্ট্যান্সের মাধ্যমে। তো রেজিস্ট্যান্সের এই পাশে আমরা দেখতে পাচ্ছি 8 ভোল্ট, তো অপর পাশে আমরা যদি দেখি তো এখানে দেখাচ্ছে 2.70 ভোল্ট। তার মানে এখানে এই রেজিস্ট্যান্সের এই পাশে আমরা 1.1 ভোল্ট পাচ্ছি না। তো এই পাশে কিন্তু 8 ভোল্ট আছে। তো আমি সার্কিটটি থেকে পাওয়ার কানেকশনটি ডিসকানেক্ট করে দিয়েছি। ডিসকানেক্ট করে দেওয়ার পর আমরা এই সাইডে উল্টায় দেখাচ্ছি আপনাদের। তো এই পাশে যে একটি ট্রানজিস্টর থাকে C1674, তো C1674 ট্রানজিস্টরের প্রথম যে লেগটি এটি গ্রাউন্ড থাকে, তারপরে লেগটি মিডিল লেগে 8 ভোল্টেজ ইনপুট হয়। 1674 ট্রানজিস্টরের মিডিল লেগে 8 ভোল্টেজ ইনপুট হয় এবং লাস্টের লুপটি দিয়ে বা লেগটি দিয়ে 1.1 ভোল্টেজ ইনপুট হয়। তো এই ভোল্টেজ কিন্তু ইনপুট হয় এখানকার 8 ভোল্টেজ থেকেই। তো এখানে দেখতে পাচ্ছি আমরা 3টি রেজিস্ট্যান্স। তো এই মোটা যে রেজিস্ট্যান্সটা আমরা দেখতে পাচ্ছি হাফ ওয়াট, তো এই হাফ ওয়াট রেজিস্ট্যান্সের সাথে যে একটি রেজিস্ট্যান্স, তো এই দুটি রেজিস্ট্যান্স দিয়ে 8 ভোল্টেজ 1674 ট্রানজিস্টর ইনপুট হয় 8 ভোল্ট, আর মিডিল পিনে ইনপুট হয় ট্রানজিস্টরের। আর এই সাইডে যে আমরা দেখতে পাচ্ছি 4.7 ভোল্টের একটি রেজিস্ট্যান্স। তো 4.7 ভোল্টের রেজিস্ট্যান্সটি থেকে কিন্তু ট্রানজিস্টরের লাস্টের লেগে 1 ভোল্ট ইনপুট হয়। তো এখানে আমরা 1 ভোল্ট পাচ্ছি না। তো আমরা এখন কি করব, 1 ভোল্টটি টেস্ট করার জন্য আমরা তো 4.7 কে রেজিস্ট্যান্সের উপরে আমরা একটি 1 কে রেজিস্ট্যান্স লাগিয়ে দেখব যে ওই পাশে আমরা 1.1 ভোল্ট পাই কিনা। তো আমার হাতে একটি 1 কে রেজিস্ট্যান্স নিয়েছি, দেখতে পাচ্ছেন এটি 1 কে রেজিস্ট্যান্স। তো আমরা 4.7 কে যে রেজিস্ট্যান্সটি দেখলাম, তো এই রেজিস্ট্যান্সের উপর থেকেই এই 1 কে রেজিস্ট্যান্সটি আমরা লাগাবো। লাগানোর পর আমরা দেখব ভোল্টেজটি চেক দিয়ে। তো আমরা 4.7 কে রেজিস্ট্যান্সের উপর থেকেই কিন্তু আমরা 1 কে একটি রেজিস্ট্যান্স নিয়ে এখানে ভোল্টেজটি দেখব যে আমরা 1 ভোল্ট বা 1.1 ভোল্ট থেকে 1.2 ভোল্ট এরকম একটি ভোল্টেজ কিন্তু 1674 ট্রানজিস্টরের লাস্টের লেগে থাকে। তো আমরা ওই ভোল্টেজটি ইনপুট যদি না পাই তাহলে স্ক্রিনে আমাদের যে সমস্যাটি দেখলাম এই সমস্যাটি হওয়ার সম্ভাবনা থাকে। তো আমি উপর থেকে 1 কে রেজিস্ট্যান্স লাগিয়ে নিয়েছি। তো এখন টেলিভিশনের এসি লাইনটি ইনপুট করে দেখব। টেলিভিশনের এসি লাইনটি ইনপুট করে দিয়েছি। এখন আমরা মাল্টিমিটার দিয়ে ভোল্টেজটি দেখে নেব যে রেজিস্ট্যান্সটি আমরা লাগালাম, রেজিস্ট্যান্সটি লাগানোর পর ওই প্রান্তে ভোল্টেজটি এখন ইনপুট হচ্ছে কিনা। তো মিটারের নেগেটিভ প্রুফটি আমরা লাগিয়ে নিয়েছি নেগেটিভের সাথে। তো এখন যদি আমরা এই পাশে ভোল্টেজটি দেখে নেই, তো এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা এই পাশে 6 ভোল্ট দেখাচ্ছে এখন। তার মানে অবশ্যই ওই পাশে আউটপুট এখন নিচ্ছে, যার কারণে এই সাইডে ভোল্টেজটি একটু কমে গেছে। তো আমরা অপর পাশে যদি ভোল্টেজটি দেখি, তো এখানে দেখতে পাচ্ছি আমরা 1.2 ভোল্ট এখন কিন্তু
ইনপুট হচ্ছে। ট্রানজিস্টরের লাস্টের লেগে 1674 ট্রানজিস্টরের লাস্টের লেগে 1.2 ভোল্ট এখন ইনপুট হচ্ছে। তো ভিউয়ার্স, আমরা এখন টেলিভিশনটিতে ডিসি লাইনটি ইনপুট করব। ইনপুট করার পর আমরা টেলিভিশনের স্ক্রিনটি দেখে নেব। আমরা টেলিভিশনের স্ক্রিনে চলে এসেছি। তো এখন আমরা ডিসি লাইনটি ইনপুট করে দেব। তো আমরা টেলিভিশনের সাথে ডিসি লাইনটি ইনপুট করে দিয়েছি। দেওয়ার পর এখন আমরা টেলিভিশনটি অটো চার্জ অপশনে যে অটো চার্জটি দিব, দেওয়ার পর দেখব যে টেলিভিশনের ছবিগুলা ঠিক হয়ে যায় কিনা। তো আমরা কিন্তু এর আগে দেখলাম যে ছবির উপর দিয়ে ছবি ভেসে যাচ্ছিল। তো আমরা টেলিভিশনটি অটো চার্জ মোডে দিয়ে অটো চার্জ দিয়ে দিচ্ছি। টেলিভিশনটি কিন্তু এখন অটো চার্জ হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি ছবি কিন্তু এখন স্টোর হচ্ছে। তো ছবি স্টোর হচ্ছে, ছবিগুলো কিন্তু এখন আর ছবির উপর দিয়ে ছবি ভেসে যাচ্ছে না, একদম ক্লিয়ারভাবে ছবিগুলো কিন্তু স্টোর হচ্ছে এখন। তো আগেকার যে শ্যাডোগুলো বা একটি রাস্টার, মোটা আকারের একটি রাস্টার এই সাইড দিয়ে চলে গেল, তো এখন কিন্তু ওই ধরনের সমস্যা নাই। টেলিভিশনের স্ক্রিনটি কিন্তু একদম অটো চার্জ হওয়ার পরে ক্লিয়ারভাবে আসছে। তো আমরা দেখতে পারছি এই মুহূর্তে 10টি চ্যানেল অলরেডি স্টোর হয়ে গেছে টেলিভিশনে। তো আমরা অটো চার্জটি কমপ্লিট করব। অটো চার্জটি কমপ্লিট করার পর আপনাদের মাঝে দেখাবো যে স্ক্রিনটি কীরকম দেখাচ্ছে। তো এখন কিন্তু স্ক্রিনের ছবিটি আমরা দেখতে পারছি একদম পারফেক্ট ক্লিয়ার। তো ছবির উপর দিয়ে ছবি যে ভেসে যাচ্ছিল, এখন কিন্তু ওই ধরনের সমস্যা নাই, একদম ক্লিয়ার ছবি আসছে। তো প্রথমে আমরা দেখলাম ছবির উপর দিয়ে ছবি কিন্তু ভেসে গেল। তো এই ধরনের সমস্যা কিন্তু এখন নাই, স্ক্রিনে দেখতে পারছি। তো আপনাদের টেলিভিশনে যদি এই ধরনের সমস্যা হয়, তাহলে আমি যে ভোল্টেজটি দেখলাম বা ভোল্টেজটি ওখানে ইনপুট হলো না, তো ওই ভোল্টেজের কারণে মূলত ছবির উপর দিয়ে ছবি কিন্তু ভেসে যায়। তো ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।